হাই গাইস, সালাম আলাইকুম। আজকে বৃহস্পতিবার রাত্র 12টা হয়ে গেছে। একটু আমাদের বাংলাদেশি মার্কেটে একটু হাঁটতে যাব, ওখানে কিছু পান খাইতে হইবে আজকে রাত্রে। কালকে সকালে ডিউটি নেই, ডিউটি হলো আবার আমার আসরের পর থেকে। তো এই সময়টাকে একটু কাজে লাগানোর জন্য এখন আমি মার্কেটে যাচ্ছি আর হাঁটতেছি। আর হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কিছু ব্লগ শেয়ার করতেছি, যেটা আপনাদের অনেক কাজে লাগবে। সেটা হলো যে আপনাদের অনেক সময় মোবাইলে চার্জার হারানো যায়, চার্জার নষ্ট হয়ে যায়, ইউএসবি কেবল নষ্ট হয়ে যায় বা হারানো যায়। এখন আপনি মার্কেটের থেকে একটা ইউএসবি কেবল কিনলেন, এখন সেটা কতটুকু অরিজিনাল কতটুকু ডুপ্লিকেট। অরিজিনাল যদি হয় তাহলে আপনি দীর্ঘদিন, দীর্ঘ মাস, দীর্ঘ কয়েক বছর ব্যবহার করতে পারবেন যদি অরিজিনাল হয়। আর যদি ডুপ্লিকেট হয় তাহলে আপনি সেটা চিনতে পারবেন না, বেশি ব্যবহারও করতে পারবেন না। তো বোকা হওয়ার আগে দিয়ে আমার থেকে কিছু টিপস আগে জেনে নিন, এটা আপনার কাজে লাগবে। তো আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে এমনভাবে শেয়ার করতেছি, সেটা হলো আমি থাকি সৌদি আরবে। আপনারা অবশ্যই ভালো করে জানেন, আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখছেন যে আমি থাকি সৌদি আরবে। যে আমি আমার ছোট ভাইয়ের জন্য বা আমার বড় ভাইয়ের জন্য আমি কিছু টাকা পাঠাচ্ছি সে একটা মোবাইল কেনার জন্য। এখন টাকা আমার আর মোবাইল দরকার আমার ভাইয়ের। তো অবশ্যই ভালো একটা মোবাইল নিলে আমার ভাইয়ের জন্য ভালো হয়। আর টাকাটা তো আমার টাকা, যদি একবার নষ্ট হয়ে যায় মোবাইল বা খারাপ মোবাইল, যদি ফল্ট একটা মোবাইল, ফেক মোবাইল পড়ে, তাহলে তো মনে করেন সমস্যাটা তো আমার। আচ্ছা যাক, এখন আমি আপনাদেরকে সেই টিপস শিখিয়ে দিচ্ছি। আগে আসি আমি চার্জারের ব্যাপারে। আমি যে কথাটা বলবো, যে সেখানে যে আপনার চার্জার খেয়াল করবেন যে সর্বপ্রথম আমি কেবলটার কথা বলতেছি। যে কেবল এবং আপনি যে চার্জারটা নিতেছেন ইউএসবি, সেখানে আপনি যে ছিদ্রটা দেখবেন, অরিজিনাল যে চার্জারের যে ওই ছিদ্রটা যেখানে আপনি ইউএসবি কেবলটা লাগাবেন, মোবাইলে লাগানোর কথা বলতেছি না, এটা হলো আপনার চার্জারের সাথে যে কানেকশানটা আপনি দিবেন, ওই কানেকশানটা দেখবেন ফিনিশিং আছে কি না, একটু ভালো করে দেখবেন। ফিনিশিং দেখাতে আপনি বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। কারণ অরিজিনাল যেগুলো, সেগুলো তারা হিসেব করে ওজন দিয়ে তারপরে যে পরিমাপটা সুন্দর মতো করে তারা বানায়। আর এই কারণে সেটা কিন্তু পারফেক্ট, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এবং কি আপনি একটু দেখবেন সেটা একটু টাইট হবে। আর 2 নম্বর যেটা প্যাক, ডুপ্লিকেট যেটা, সেটা যখন আপনি আপনার মোবাইলে ইউএসবি কেবলটা আপনার চার্জারের সাথে কানেক্ট করবেন, দেখবেন যে আপনি সেখানে কানেক্টটা ঠিক মতো হচ্ছে না, মনে হচ্ছে যেন কোথায়ও যেন একটু বাধা পড়তেছে, আপনার থেকে এরকম মনে হবে। আবার লাগানোর পরে দেখবেন যে নকল যেটা, সেটা দেখবেন একটু নড়বে, টাইট হয়ে ধরবে না। কিন্তু অরিজিনাল যেটা, সেটা কিন্তু আপনার টাইট হয়ে ধরবে। এটা হলো একটা সিম্বল। এবার আসেন, আপনি যখন আপনার মোবাইলের সাথে আপনি কানেক্ট করবেন, তো মোবাইলের সাথে কানেক্ট করার সময় একটা জিনিস খেয়াল করবেন, অরিজিনাল চার্জারও আপনার মোবাইলটা চার্জ নিবে, ডুপ্লিকেট চার্জার যেটা ওটা দিয়েও কিন্তু আপনার মোবাইলটা চার্জ নিবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু অরিজিনাল যে চার্জারটা আছে সেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, দীর্ঘ কয়েক মাস কয়েক বছর ব্যবহার করতে পারবেন। কিন্তু ডুপ্লিকেট যেটা সেটা ব্যবহার করতে পারবেন না, কয়েকদিন পর সেটা খারাপ হয়ে যাবে। এখন আপনি বলবেন ভাই চিনতেছি কীভাবে, দুইটাই তো আমার চার্জ হইতেছে। এবার আমি আপনাকে বলতেছি, ডুপ্লিকেট যে চার্জারটা আছে সেই চার্জারটা যখন আপনি আপনার মোবাইলের সাথে কানেক্ট করলেন, করার পর আপনি দেখবেন যে এখানে কিছুটা গ্যাপ থেকে যাচ্ছে। আর অরিজিনাল আপনি যে চার্জারটা লাগাবেন, সেটা লাগানোর সাথে সাথে দেখবেন যে ফুল মোবাইল এবং ওই কর্ডের মাঝখানে, অর্থাৎ মোবাইল এবং ইউএসবি কেবলের মাঝখানে, এখানে লাগানোর পরে যখন আপনি ভালো করে আটকাবেন, এখানে কোনো গ্যাপ দেখবেন না, অর্থাৎ কোনো গ্যাপ নাই, পুরাটাই কিন্তু ফুল
আর নকলটাতে কিছু না কিছু আপনি দেখবেন যে কিছুটা ফাঁকা থাকতেছে। 2 নম্বর, নকল যে এই চার্জারটা সেটার মাথাটা একটু লম্বা হয়ে থাকে। এটা কিন্তু যারা চার্জার বানায় তারা কিন্তু আসলে এই জিনিসটা ভালো করে তারা ঠিক করতে পারে না। এটা হলো একটা। আর দ্বিতীয় আরেকটা হলো আপনার অরিজিনাল মোবাইলের যে ইউএসবি কেবল, সেখানে মাথায় আপনি দেখবেন সেখানে স্যামসাং হতে পারে, হাওয়াইয়া হতে পারে, নোকিয়া হতে পারে, যে কোনো কোম্পানি ব্র্যান্ডের দেখবেন যে সেখানে অবশ্যই চাপ দেওয়া আছে। তাদের নাম কিন্তু খোদাই করে লেখা আছে, খোদাই না একটু উপর করে লেখা আছে সেখানে। আর নকল যেটা, সেখানে আপনি বেশিরভাগ যেটা আমি বলতে গেলে 95%-টার মধ্যে লেখা থাকবে না। আর আরেকটা কথা হচ্ছে, যদিও বা লেখা থাকে, লেখাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে সেখানে এত পরিষ্কার না। অরিজিনাল চার্জার, অরিজিনাল ইউএসবি কেবল যেমন একটা পরিষ্কার, লেখাগুলো ক্লিয়ার, এরকম কিন্তু আপনি ক্লিয়ার পাবেন না। দেখবেন সেখানে কোথাও প্লাস্টিক উঠে রয়েছে, কিছু একটু তেড়া মেড়া এলোমেলো। দেখলে আপনার থেকে ভালো করে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর আরেকটা পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেই পয়েন্টটা হলো যে আপনি অরিজিনাল যে চার্জার কেবলটা যেটা নিয়েছেন, সেটা যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে সেটার একটা ধর্ম কি আমি বলতেছি, সেটা দেখবেন একটু টাইট, একটু শক্ত ধরবে। আর শক্ত ধরার পরে দিয়ে আপনি এটাকে আঙ্গুলের মধ্যে যখন আপনি পেঁচানোর পর আপনি কি করবেন, যখন আপনি এটাকে ছেড়ে দিবেন, দেখবেন সেটা যদি তার আবার আগের মতো সোজা হয়ে যায় তাহলে এটা অরিজিনাল। আর যেগুলো ডুপ্লিকেট, এগুলো দেখবেন যে আপনি একটু সফট হবে, অর্থাৎ একটু নরম হবে। আর এই নরম হওয়ার কারণে আপনি এটাকে আঙ্গুলে যখন বা হাতে যখন আপনি পেঁচাই রাখি দেওয়ার পর এটা ওই পাটের রশির মতন এটা এমনিই পড়ে থাকবে। আর আপনি এটাকে সোজা করতে গেলেও কিন্তু এত তাড়াতাড়ি সোজা হবে না। খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনি ধোঁকায় পড়বেন না। দেখবেন যত কোম্পানির অরিজিনাল যে ইউএসবি কেবল, যে চার্জারটা আপনার মোবাইলের সাথে আসে, আপনি সেই চার্জারটা যেই কোম্পানির হোক, আপনার বন্ধুর, আপনার ভাই, আপনি সেগুলো একটু ভালো করে দেখেন, অরিজিনালটা দেখেন এবং ডুপ্লিকেটটা আপনি মার্কেটে গিয়ে দেখেন, তখন আপনি চিনতে পারবেন। কখনো কালার, কখনো কার্টুন দেখে পাগল হবেন না। আবার বলতেছি যে অনেক সময় তারে বিভিন্ন রং বেরঙের রং লাগিয়ে তারপরে দিয়ে এটাকে ডিজাইন করছে, ওগুলোকে কখনো আপনি গ্রাহ্য করবেন না। যে আপনি একটা অরিজিনাল চার্জার কিনে আনলেন বাজার থেকে, সেটা একেবারে সাদা হতে পারে, একেবারে কালো হতে পারে, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আবার ফেক, নকল 2 নম্বরে একটা চার্জার, সেখানে বিভিন্ন রং বেরঙের সোনালি কালার, রূপালি কালার, বিভিন্ন চমকপ্রদ, বিভিন্ন পাখির ছবি, পশুর ছবি দিয়ে, বিভিন্ন ফুলের ছবি দিয়ে আপনার রং দিয়ে আপনার মন নষ্ট করতেছে। ওটা আনার পরে দিয়ে হয়তো যে দোকান থেকে কিনছেন, হয়তো ওই দোকানে দেখলেন চার্জ হচ্ছে, বাসা আনার পর হয়তো চার্জ হতেও পারে, নাও হতে পারে, হয়তো 1-2 দিন পরে দেখবেন যে কাহিনী শেষ। মানে আপনি যে টাকা দিয়ে আপনি চার্জারটা কিনেছেন, আপনার ওই টাকাটা কিন্তু আপনি পানিতে ফেলে দিলেন। তো কখনো রঙের দিকে তাকাবেন না। তো ভিডিওটা আমি আপনাদেরকে আবার প্রথম থেকে বলতেছি, তাহলে আপনি ভালো করে বুঝবেন যে আপনার মোবাইলে যদি চার্জার হারানো যায় বা নতুন যদি চার্জার কিনতে যান, তাহলে কি দেখবেন। সর্বপ্রথম আপনি দেখবেন মোবাইলের চার্জারটা আপনি হাতে নেওয়ার পর তার ফিনিশিংটা দেখবেন, অর্থাৎ কোয়ালিটিটা দেখবেন, যে অরিজিনাল মোবাইলে যেগুলো যে একটা ফিনিশিং আছে, যে কোথাও প্লাস্টিক বাড়িয়ে নাই, তারপর কোথায় গর্ত, কোথায় ছিদ্র, এরকম ওটা দেখলে কিন্তু আপনি টের করতে পারবেন যে আসলে কি। আর অরিজিনাল চার্জার যেটা, সেটা ওজন একটু ভারী হবে। আবার বলতেছে, অরিজিনাল চার্জারটা একটু ওজন বেশি হবে। 2 নম্বর পয়েন্ট, সেটা হলো যে আপনি যে চার্জারটা ব্যবহার করার জন্য কিনতেছেন, সেটার মাথাটা একটু দেখবেন। অরিজিনাল
যেটা হয়তো আপনার আগে নষ্ট হয়ে গেছে, সেই চার্জারের মাথাটাও আপনি একটু এখন যে নতুন যেটা কিনতেছেন সেটা মাথার সাথে মিলাবেন। যদি দেখেন যে নতুনটা মাথা লম্বা তাহলে এটা নকল, যদি দেখেন যে না মাথাটা ঠিক আছে, এরপর আপনি মোবাইলের সাথে যখন কানেক্ট করবেন, যখন মোবাইলের আপনি চার্জ ঘাটে যখন লাগাবেন, তখন যদি দেখেন যে না টাইট হয়ে আটকেছে, তখন বুঝতে পারবেন যে না আপনার চার্জারটা হলো অরিজিনাল। আরেকটা হলো যে আপনি যেখানে চার্জারের সাথে ইউএসবি যেখানে লাইন দিয়েছেন, বিদ্যুতের লাইন, সেখানে যদি দেখেন যে না কারেক্ট মতো আটকেছে, একটু উপরেও নেই একটু নিচেও নেই, এবং কি সেটা টাইট হয়ে আটকেছে, যে যেখানে কিভাবে আমি আপনাকে বলি যে এমনভাবে টাইট হয়ে আটকেছে যে আপনি যদি একটু নাড়ানোর চেষ্টা করেন সেটা নড়তেছে না, মানে টাইট হয়ে লাগছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কিন্তু এটা অরিজিনাল। আপনি ভালো করে দেখবেন যে ভিতরের যে ঘাট যেটা আছে, যেখানের মধ্যে আপনার এই ইউএসবি কেবল তারটা গিয়ে বসবে, ওইটা কতটুকু মানে সুন্দরভাবে আছে, ফিনিশিং কিভাবে আছে, কি প্লাস্টিক বাড়িয়ে আছে, কাটা ছেঁড়া, যেগুলো আপনি 2 নম্বর চার্জারগুলো দেখলে আপনি এমনি চিনতে পারবেন। তো আমি আপনাকে যেটা বলতেছি, আর আরেকটা হলো যে আপনার অরিজিনাল চার্জারের যে তারটা ইউএসবি কেবল, সেটা কিন্তু আপনি একটু ওজন হবে এবং একটু শক্ত হবে, আর আপনি ছেড়ে দেওয়ার পর সেটা দেখবেন আবার সে সোজা হয়ে গেছে। যত রকমের আপনি আঙ্গুলের মধ্যে পেঁচান, হাতের মধ্যে পেঁচান, চুড়ির মতো লাগান, ছেড়ে দেবেন, সে দেখবেন যে আবার আগের মতো আগের জায়গায় ফেরত চলে যাচ্ছে, মানে আপনি সহজে নিতে পারতেছেন, সে অটোমেটিক যাবে না স্প্রিংয়ের মতো, কিন্তু নিতে পারতেছেন। এটা হলো একটা। আর 2 নম্বর যে নকল যে ফেক যেটা, সেটা কিন্তু আপনি চেষ্টা করলেও কিন্তু আপনি আঙ্গুল যখন হাতে ধরবেন দেখবেন সেটা হালকা। দ্বিতীয় সমস্যা হলো সেটা আপনি আঙ্গুলে ফেঁসাইলেন, ফেঁসানোর পরে দিয়ে যদি আপনি খুলে দেন, খোলার পরে দিয়ে আপনি দেখবেন যে সেটা ওই যেমনি আছে এমনি, সে কিন্তু আপনি যদি সোজা করার চেষ্টা করেন সেটা কিন্তু সোজা হবে না। তো এদিকে আপনারা খেয়াল রাখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি অরিজিনাল চার্জার এবং নকল চার্জার। কেউ যদি আপনার সাথে তার পরিবর্তন করে, ইউএসবি কেবল বা চার্জার পরিবর্তন করে, তখন আপনি ধরতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আর আরেকটা কথা, সর্বশেষ বোনাস টিপসটা দিয়ে দিচ্ছি, সেটা হলো যে আপনি আপনার চার্জার কর্ডে মার্কিং করে রাখবেন, নাম লিখে রাখবেন, যেভাবে পারেন, ছোটো কলম দিয়ে হোক বা যেভাবে হোক নামটা লিখে রাখবেন, তাহলে আপনার আর কেউ চুরি করে নিতে পারবে না। নিলেও যেন পরবর্তীতে আপনি ধরতে পারেন। তার কারণ হলো আপনার ঘরের থেকে চুরি করার জন্য হাজার মাইল থেকে কেউ আসবে না, আপনার আশেপাশে যে কোনো একজন সে চোর হতে পারে। তা আজকের এই মোবাইলের টিপসটা আপনাদের কার কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমার অনুরোধ রইল। আর আপনারা আমার এই ভিডিওটি কোন ভাই বোন কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই লিখে জানাবেন। আমি সৌদি আরবে থাকি। আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের সাথে এতক্ষণে শেয়ার করেছি, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন, আমার বিশেষ অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো মনে করেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। যত সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, ইমো হতে পারে, ভাইবার হতে পারে, যা আছে আপনার কাছে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার অনুরোধ রইল। তো আমি সৌদি আরব থেকে আপনাদের সবাইকে সালাম বলছি, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।